হে গাইজ মাইসেলফ আখি ফ্রম আখি অফিসিয়াল। আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চিকেন মোমো। ইন্ডিয়ান স্টাইলে চিকেন মোমো বানানোর রেসিপি। চিকেন মোমো বানানোর জন্য আমি 1 কাপ মুরগি মাংস, বোনলেস মুরগির মাংস আমি কিমা করে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, টমেটো, গাজর আমি নিয়েছি। এগুলো আমি এখন সবগুলো সবজি আইটেমগুলো আমি ব্লেন্ডার করব একসাথে। পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব আইটেমগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়েছি, সেখানে কিছু সয়াবিন তেল দিয়ে দিব। এখন আমি এর ভিতরে কিমা করে রাখা মাংসগুলো আমি দিয়ে দিব। গাইজ, কিমা করেও নিতে পারেন এবং ছোট ছোট পিস করেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে কিমা করে নিলে মাংসটা ভালো হয়। এগুলোকে তেলে ভাজবো যাতে একটু হালকা সিদ্ধ হয়ে যায়। কিছু লবণ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ডার করা সব আইটেমগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো গাইজ, আমাদের সাথে থাকেন, আমাদের পুরো ভিডিওটা দেখেন, স্কিপ করে দেখবেন না। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান, বা রেসিপি ভালো এবং খারাপ কি আছে সেগুলো আমাদেরকে জানাবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। পুরোটার পানি শুকিয়ে গেলে আমরা উঠে ফেলবো। তো ভিউয়ার্স, আমাদের ঝোল শুকিয়ে সবগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে এগুলো উঠে ফেলবো।
এখানে আমি একটা বোল নিয়েছি, সেখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দেব। 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে লবণ দিব, হাফ চা চামচের মতো লবণ দিব। দিয়ে এগুলো আমি পানি দিয়ে গুলিয়ে নিব। পানিটা আমরা একটু একটু করে দিব, একবারে দিলে বেশি হয়ে যেতে পারে, তাই আমরা একটু একটু করে যা পানি লাগবে তা দিব। আমি একটু সয়াবিন তেল নিয়েছি 1 টেবিল চামচ। ভালো করে মথে নিব, নিয়ে একটা সুন্দর কাই তৈরি করব। হয়ে গেছে সুন্দর একটা কাই। আমরা এটা বেশি নরমও করবো না, বেশি শক্তও করবো না। এখন আমি এগুলোকে রুটির মতো আকারে বানাবো, তাই আমি ছোট ছোট করে দোলা নিয়েছি। সেগুলো আমি পাতলা রুটির মতো করে আগে রুটি বানাবো। আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখানে আমি গোল গোল করে শেপ তৈরি করছি। আমি একটা বাটি নিয়েছি, বাটিটা দিয়ে এটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এদিকে একটা পাতিলে পানি নিয়েছি, পানিটা বলক এসে গেছে। এখন এর উপরে আমি মোমো বানানোর একটা ছিদ্রযুক্ত পাতিল দিয়ে দিয়েছি। এখন আমি যে পুরটা তৈরি করেছি সেই পুরটা গোল করে রাখা রুটির ভিতরে আমি দিয়ে এটাকে মুখটা আটকে দেব। তো গাইস বেনে ফেলেছি একটা। এইভাবে আমি বাকিগুলো সব একে একে আমি বানিয়ে রেডি করে রাখবো। তো গাইস যেভাবে আমি কতগুলো বানিয়েছি সেগুলো আগে দিয়ে দিই। ছিদ্রযুক্ত ঢাকনার ভিতরে আমি হালকা একটু তেল দিয়ে আগে রেখেছিলাম, যাতে এটা লেগে না যায়। এখন একে একে বিছিয়ে আমি উপরে ঢাকনা দিয়ে দিব। 5 মিনিটের মতো চুলায় জাল দিলেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের প্রথমবার যে একটা দিয়েছি সেগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। তো গাইস, এইভাবে আমি বানিয়ে রাখা বাকি
মোমোগুলো আমি সিদ্ধ করতে দেব। তো গাইজ এভাবে হয়ে গেল আমাদের চিকেন মোমো। আমরা 2 রকমের সস নিয়েছি, টমেটো সস এবং